হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এখানে সাইকেল মেরামত করা চলছে। সাইকেলের মালিক মোহাম্মদ বাইজিদ। এই যে বাইজিদকে দেখতে পাচ্ছেন, এখানে সে তার সাইকেলের মেরামত করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সানি সানি একটু হাসি দাও তো দেখছি। হ্যাঁ, হাসি হচ্ছে। এখানে আফিক, সরি এটা রাতুল, আর এটা হলো আবির। তো বন্ধুরা, সাইকেল কি করে মেরামত করতে হয় এটা বাইজিদ সবচেয়ে ভালো জানেন। যদিও সে পিচ্ছি বাচ্চা, তবে সে ভালো সাইকেল দাবড়াতে পারে, এটা আমরা জানি। তো চলুন আমরা এখন দেখা সে বাইজিদ কি করে সুন্দর সাইকেল দাবড়াতে পারে। তো দেখছেন কি সুন্দরভাবে ও সাইকেল দাবড়াচ্ছে। তো দেখতে থাকুন এরপরে কি ভিডিও লাগে। হ্যাঁ, তো বন্ধুরা, সাইকেল দাবড়ানোর পরে আমরা আবার চলে এলাম এইখানে। আবারও কাজ চলছে, যেহেতু সাইকেল দাবড়ানো দেখানো হলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে শেয়ার করতে পারেন।